আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে এলাম। আমার স্বামী আর আমি দুইজনে রাস্তা দিয়ে হাঁটিচ্ছি সকালবেলা। ইনকে সকালবেলা প্রায় হাঁটতাম বগুড়ার থাকতে, এখন আর হয় না হাঁটা। দেখেন সূর্য ওঠার দৃশ্যটা কত সুন্দর। হেঁটে হুঁটে বাড়ি যাচ্ছি, এসে দেখি ধান সব নিয়ে আসিচ্ছে। ধান নিয়ে এসে খলার ভিতর রেখে দিছে সবাই। ধানগুলা ইনকে খলার ভিতর রাখছে যাতে ধান মারাই করে নেয়, তারপরে ধানগুলা শুকাবি। মারাই করার ভিডিও করা পাইনি। 7টা বছর পর আমরা এই ধান কাটার সময় বাড়ি যাচ্ছি। আমার বেটা এগুলো দেখে কি খুশি না হচ্ছে, ধান মারাই হয়ে গেলে যে ধান শুকাচ্ছে সবাই। এটা অবশ্য পরের দিনের ভিডিও, পরের দিন করছিলাম। এই দেখ ধান শুকান হয়ে গেছে, তুলিচ্ছে। আমরা বগুড়ার থাকতে আগে আমার বেটায় একবার মনে হয় দেখছিল ইনকা ধান কোবান, ধানের কাজ। এই বছর দেখলো ভালোভাবে, এই বছরের কাজ করলো মনে থাকবে অবশ্য সারা জীবন। ওর ছোটো বেটা তো প্রথম দেখল। আমরা যেহেতু বগুড়ার থাকি কম, তাই দেখবার পারে না। আমার যাওয়া বা ধানগুলো তুলে নিচ্ছে সবাই, ধান শুকাই খলার মধ্যেই। আপনারা কি কন, যে জায়গার ধান শুকায় খ্যার শুকায়, এ দেখেন পুরো রাস্তা খ্যার দিয়ে রাখছে, খ্যার শুকাচ্ছে। ইনকে করে গ্রামে সবাই কাম করে বাবা। ধান টান শুকান হয়ে গেলে, খ্যার শুকান হয়ে গেলে আমার স্বামী আবার হচ্ছে ইয়ে করিচ্ছে, আম মাখা করিচ্ছে। পাকা আম সব সাঙ্গো পাঙ্গো লিয়ে মাখামাখি করিচ্ছে, মেখে মুখে খাবি। আমার খালি দেখেই শান্তি, আমি তো খাওয়া পাবো না। আমার আবার খাওয়া হবার লই, ডাক্তার মানা করছে, সেই জন্য খালি দেখি, দেখে জিভের পানি লিয়ে আসি। আমার স্বামী আবার সেই মজা করে আম মাখা করবার পারে, উনি আবার ওর হাতের আবার যে কোনো মাখা মুখা খাইতে সেই মজা লাগে। সবাই মিলে আম মাখিছে, মেখে খালো, দেখেই তো আমার জিভের পানি চলে আসিচ্ছে খালি। আহ কি সুন্দর করে মেখিচ্ছে রে বাবা। দেখেন আপনি করে যদি আবার লোভ লাগে তাহলে কিন্তু আমার আমি দায়ী লয়, আমি নিজেই খাবার পারি নি, আপনি করে আর কি কম কন। আম মাখা হয়ে গেছে, এখন সবাই খালি খাইয়ে নিবি, খাইয়ে দেয় শেষ করে দিবি। দেখেন কড্ডিগুলো সাঙ্গো পাঙ্গো লিয়ে বসিছে। এদিকে আবার হামাক করছে খাবা নাকি, তাই আমি বললাম না আমি খাবো না। এদিকে দেখেন আমাকে সবজি বাগান, আমার জাউলা গাছে লাউ গাছ, ঝিঙে গাছ। আমাকে বাড়ির সবজি কিনা লাগে না, এটি লাগালেই খাওয়া হয়। যাই হোক এখানে শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।